দিনটা ছিল আমার দেবরের বড় ছেলের জন্মদিনের। দেবরের ছেলের জন্মদিন উপলক্ষে আমার দেবরের একমাত্র বউয়ের এত আবদারে আমাকে নিয়ে চলে গেল পার্লারে। সে এতটুকুই নাছোড়বান্দা ছিল, আমাকে সে পার্লারে সাজিয়েই ছাড়ল। অনেক না করা সত্ত্বেও তার জোরের কাছে আমি হার মেনে গেলাম। অনেকবার তাকে আমি বলেছি যে তুমি সাজো, এত গরমে আমি সাজবো না, কিন্তু কিছুতেই কিছু না। সে বলতেছে আমি যদি সাজি, মা হয়ে তুমি বড় মা হয়েও তোমাকে সাজতে হবে। ছেলের মা কিন্তু আমরা দুইজনই। তারপর আর কি, অনেক দিন পর পার্লারে গিয়ে সাজলাম। যায়ের জোড়াজোড়ি চোটেই হোক আর যে কোনো সিলাই হোক, অনেক দিন যাবৎ পার্লারে তেমন সাজাই হয় না। অনেক বছর আগে মনে হয় আমি পার্লারে সেজেছিলাম। এখন মনে হয় নিজের একান্ত খুব অনুষ্ঠান ছাড়া পার্লারের সাজটা বেমানান। হুট করে কিন্তু অন্যের কোনো বিয়ের নিমন্ত্রণে পার্লারে সেজে যাওয়া হয় না। যাক, জায়ের উসিলাই হোক আর দেবরের ছেলের উসিলাই হোক, সাজা তো হলো পার্লারে। তারপর বাসায় এসে বাচ্চাদেরকে রেডি করে আমরা চলে গেলাম রেস্টুরেন্টে। আমি যখন পার্লারে সাজি, আমি ওই স্টাফদেরকে বারবার বলেছি এমন একটা সিম্পল লুক আমাকে দিবেন যাতে দেখে বোঝা যায় না যে আমি পার্লারে সেজেছি, মনে হয় যেন আমি ঘর থেকে সেজে বের হয়েছি। কেন জানি না এই গরমে পার্লারের সাজটা আমার কাছে এত অস্বস্তিকর একটা বিষয়। অনেক দিন যাবৎ আমার দেবরের বড় ছেলের তেমন বড় করে জন্মদিনের কোনো অনুষ্ঠান করা হয় না। এখন তো বাচ্চারা বড় হয়েছে, বাচ্চারা কিন্তু দিন গুনতে জানে। আর আমার দেবরের বড় ছেলের নাম মহাবীর, কিন্তু আমি খুব ছোট থেকে ওকে আদর করে ডাকি ভূতু। এখন আমার ভূতু সোনা স্কুলে পড়ে, ওরা অনেক বন্ধু বান্ধব হয়েছে, তাই ছেলের আবদারেই আমরা সবাই মিলে জন্মদিন অনুষ্ঠানটা করে ফেললাম। এই অনুষ্ঠানে ছিল আমার ভূতু সোনার বন্ধু বান্ধবের মা বাবা, তার মামার বাড়ির পরিবার আর তার বাবার বাড়ির পরিবার। সবাই একসাথে হয়ে আমরা জন্মদিনের অনুষ্ঠানটা খুব সুন্দর মতো উদযাপিত করেছি। জন্মদিনে যে বাচ্চারা কি পরিমাণ খুশি হয়, এখানে যার জন্মদিন সে তো খুশি হয়ই, সাথে যে অন্যান্য বাচ্চারা থাকে তারা মনে করে তাদেরও মনে হয় জন্মদিন আজকে। তারপর এখানে সব বাচ্চারা মিলে কেক কাটা হলো। আর একটা কথা না বললেই নয়, কেকগুলো কিন্তু আমার জায়ের নিজের হাতের বানানো। আমার যাও কিন্তু অনেক গুণবতী। তারপর সবার শেষে আমরা পরিবারের 6 জন মিলে খাওয়া দাওয়া শেষ করে নিলাম।